এই মুরগির কি নাম স্যার? এটা ওইটা ছাগল আসছে ছোটটা রেডি তো সব করা ঢুকছে, দেখলাম আমি ওখান থেকে কিছু করছি। ঢুকুক, ওকে কিচ্ছু বলবি না এখন। দিয়ে ওকে করে নে, দিয়ে তারপর বাচ্চাটাকে নিয়ে নে। নিয়ে নিস। বাচ্চাটাকে দাও। মানিকটা আসছে, মানিকটাকে দিবি। হ্যাঁ স্যার আসুক। এটাকে বাঁধো, এটাকে বাঁধো। এই কানে জল ঢুকে গেছে রে। আসতে থাকো, পুরো নেটটা সেরে যাবে, ভিডিও আপলোড হবে। এ বেরিয়ে যাচ্ছে দেখো। যিনি আসছেন ফার্মের মালিক। খারাপ কথা বলো না, ইউটিউবে আপলোড করো ভিডিওটা। হ্যাঁ, তোমারই ভালোর জন্যে। না আপনি মালিক, আপনাকে বাদ দিলে হয় নাকি? এটা জুম করে দাঁড়ান, দেখা যাচ্ছে না।